মনে করো সেই মাধ্যমিক জীবন, মনে করো সেই ধনেশ্বরপুর স্কুল, মনে করো রীতা রাখি দুটি বোন রাস্তা দিয়ে হাঁটছে হাঁটছে আর হাঁটছে, আর ধনেশ্বরপুরের ইয়াং ছেলেরা তাকিয়ে আছে তাকিয়ে আছে তাকিয়ে আছে, ওরা তাকিয়েই থাকলো। কিন্তু তারপর রীতা আর রাখি দুটা ডানা মেলে চলে গেল দিগন্তে। উড়তে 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 একজন মহিষাদল আর একজন কলকাতা से आया मेरा दोस्त। দিদি শুনবে বলছিল আফ্রিকা। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষী নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনেই রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে। আফ্রিকা, বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে বসে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল প্রকৃতির দুর্বোধ সংকেত। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দ্বন্দ্বভিনী নামাতে। হায় ছায়া বৃথা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ। উপেক্ষা আবিল দৃষ্টিতে এলোরা লোহার হাত করে নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেগড়ের চেয়ে এলো মানুষ ধরায় দল। গর্বে যারা অন্ধ তোমার সূর্য হারা অরণ্যের সভ্যের বর্বর লোভ নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্ত অশ্রুতে মিশে। দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন রেখে গেল তোমার অপমানিত ইতিহাসে। সেই মুহূর্তেই সমুদ্র পাড়ে মন্দিরে বেজে উঠেছিল পুজোর ঘণ্টা। সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। আজ যখন প্রদোষকাল, ঝঞ্ঝা বাতাসে রুদ্রশ্বাস, যখন গুপ্ত বহর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল। এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মান হারা মানবীর দ্বারে। বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। আর আমরা এতক্ষণ একবার উদত্ত কণ্ঠে মুখস্থ, যাকে আমরা কবিতা আবৃত্তি বলি, সেই উদ্যত কণ্ঠ শুনলাম আফ্রিকা কবিতাটি। সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল। যতই আসুক বিঘ্ন বিপদ, হাওয়া হোক প্রতিকূল। এই শীতস্নাত স্বর্ণালী সন্ধ্যা থেকে রাত্রি, রাত যত গভীর হচ্ছে, মহিষাদল, গোপালপুর, রীতা রানীর এই উঠোনে সাহিত্য তত প্রকট হচ্ছে। এবার গান শুনবো